গুড মর্নিং। ওয়েলকাম টু আওয়ার চ্যানেল শান্তা অ্যান্ড রাজকুমার। আমি শান্তা বলছি। এই ভিডিওতে দেখবেন নারান্দার কাতলা মাছের কালিয়া রান্না করা। এইটা দাদার ওয়ান অফ হিজ সিগনেচার ডিশ। এখন বাজারে পেঁয়াজের দাম অনেক বেশি, এই নিয়ে সবাই খুব চিন্তিত। দাদা কোনো পেঁয়াজ দেননি এই রান্নায়। উনি আমাদের জন্য দিয়েছেন স্টেপ বাই স্টেপ ইজি টু ফলো কুকিং প্রসেস। দাদা বোঝার সুবিধার জন্য রান্নার ইনগ্রেডিয়েন্টসগুলি তিনভাবে বলেছেন। মশলার দিকে এবার নজর দিই। দাদা নিয়েছেন 20 টুকরা কাতলা মাছ। কাতলা মাছটা অনেক বড় ছিল। কাতলা মাছ ছাড়া অন্য যে কোনো বড় মাছ দিয়েও মাছের কালিয়া রান্না করা যায়। মাছ ফ্রেশ আর বড় হলে স্বাদ খুব ভালো হয়। দাদা ফোড়নের জন্য নিয়েছেন আস্ত জিরা 1 টেবিল চামচ, 1 ইঞ্চি দারুচিনি ছোট ছোট টুকরা করে নিয়েছেন, মোহরি বা মিষ্টি জিরা নিয়েছেন 1 টেবিল চামচ, কিশমিশ নিয়েছেন 1 মুঠোর মতো, 3টা তেজপাতা নিয়েছেন, সাদা এলাচ 3টা, কাঁচামরিচ 4টা। দাদার রান্নার কি ইনগ্রেডিয়েন্টস বা কালিয়ার স্পেশাল মশলা হচ্ছে ভাজা গুঁড়া মশলা। এর জন্য নিয়েছেন 3টা শুকনো মরিচ, আস্ত ধনে 1.5 টেবিল চামচ, সরিষা আস্ত সরিষা 1 টেবিল চামচ, মেথি নিয়েছেন 1 টেবিল চামচ, মোহরি বা মিষ্টি জিরা 1 টেবিল চামচ, আস্ত জিরা 2 টেবিল চামচ, আস্ত কালো জিরা 1/2 টেবিল চামচ, তেজপাতা নিয়েছেন 3টা, লবঙ্গ নিয়েছেন 4টা, গোলমরিচ নিয়েছেন 5টা, সাদা এলাচ 6টা। এই মশলার নাম দিলাম বি। রান্নার রেফারেন্স হিসাবে পরে এটা কাজে লাগবে। আদার স্পাইসি, যেটাকে আমি বলেছি সি। দেখি এখানে দাদা কি নিয়েছেন। দাদা লবণ নিয়েছেন 1.5 টেবিল চামচ, আপনারা আপনাদের স্বাদ মতো নেবেন। জিরার গুঁড়া নিয়েছেন 1 টেবিল চামচ, শুকনো মরিচের গুঁড়া নিয়েছেন 1 টেবিল চামচ, হলুদের গুঁড়া নিয়েছেন 1 টেবিল চামচ, ধনে গুঁড়া 1 টেবিল চামচ, 4 টেবিল চামচ আদা বাটা। দাদা আদা বাটা একটু বেশি নিয়েছেন। টক দই নিয়েছেন 4 টেবিল চামচ, আর রান্নার জন্য নিয়েছেন 6 টেবিল চামচ তেল। ইনগ্রেডিয়েন্ট লিস্ট এবং রান্নার ডিসক্রিপশন সেকশানেও দেওয়া আছে। প্রথম স্টেপ, দাদা প্রথমে গুঁড়া মশলা করেছেন। এটা আগেই বলেছি ওনার রেসিপির কি টিপস। বি আইটেমের সব মশলা একটা পাত্রে তেল না দিয়ে ভেজে নিয়েছেন। মশলার ভাজা সেন্ট বের হওয়া পর্যন্ত ভেজেছেন। একটু ঠান্ডা করে মিক্সচার মেশিনে এটা গুঁড়া করেছেন। এয়ারটাইট বক্সে রেখে এই গুঁড়া মশলা অনেক দিন রাখা যায় এবং অন্যান্য রান্নায়ও ব্যবহার করা যাবে। স্টেপ 2, মাছের টুকরোগুলি হলুদ লবণ দিয়ে মাখিয়ে বাদামি রং করে ভেজে নিয়েছেন। ভেজে আলাদা করে রেখে দিয়েছেন। এই মাছ ফ্রোজেন। দাদা ভালো করে ভেজে নিয়েছেন যেন মাছের কোনো গন্ধ না থাকে। স্টেপ 3, দাদা এবার লবণ, জিরার গুঁড়া, শুকনো মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনে গুঁড়া, আদা বাটা একটা বাটিতে মিশিয়ে নিয়েছেন। মিশিয়ে সাইড করে রেখে দিয়েছেন। স্টেপ 4, দাদা একটা পাত্র নিয়েছেন। পাত্র গরম হলে 4 চামচ রান্নার তেল দিয়েছেন। তেল গরম হলে প্রথমেই দাদা কিশমিশ ভেজে নিয়েছেন। ভাজা কিশমিশটা আলাদা করে রেখে দিয়েছেন। স্টেপ 5, এরপর ফোড়নের জন্য রাখা সব মশলা তেলের উপর দিয়েছেন। দাদা দিয়েছেন তেজপাতা, সাদা এলাচ, আস্ত জিরা, দারুচিনি,
মিষ্টি জিরা বা মহুরি এবং কাঁচামরিচ। এগুলো প্রায় 1 মিনিটের মতো ভেজে নিয়েছেন। স্টেপ 6, এবার দিয়েছেন 3 নম্বর স্টেপে ভিজিয়ে রাখা মশলা। এই মশলা দিয়ে ভালোভাবে মিশিয়ে 2 মিনিটের মতো রান্না করেছেন। দিয়েছেন কাঁচামরিচ। মশলাগুলি সবসময় মিশিয়ে দিয়েছেন যেন নিচে লেগে না যায় বা পুড়ে না যায়। স্টেপ 7, যখন এই মশলায় কোনো জল থাকবে না আর তেল ভেসে উঠবে, তখন 4 চামচ টক দই দিয়েছেন। সব কিছু আবারও মিশিয়ে নিয়েছেন। এই অবস্থায় আরও 2 মিনিটের মতো রান্না করেছেন। সব জল শুকিয়ে গেলে এর ভিতরে ভেজে রাখা কিশমিশ দিয়েছেন। কিশমিশ দিয়ে মিশিয়ে এর মধ্যে প্রায় হাফ লিটারের মতো জল দিয়েছেন। জল এমনভাবে দিয়েছেন যেন সব মাছ ডুবে যায়। সব কিছু মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছেন। স্টেপ 8, জল ফুটে উঠলে ঢাকনা তুলে আস্তে আস্তে একটা একটা করে মাছ ঝোলে দিয়েছেন। মাছ এমনভাবে দিয়েছেন যেন ভেঙে না যায় এবং সব মাছ জলে ডুবে যায়। মাছগুলো ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছেন। স্টেপ 9, প্রায় 5 মিনিটের মতো জ্বালানোর পর ঝোল একটু কমে গেলে স্টেপ 1-এ করা গুঁড়া মশলা দিয়েছেন। গুঁড়া মশলা দিয়েছেন 2 টেবিল চামচ। সব মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে 2 মিনিট রান্না করেছেন। স্টেপ 10, ফিরে আসছি 2 মিনিট পর। দাদা এখন ঢাকনা তুলে মাছের ঝোলের পরিমাণ দেখছেন এবং লবণের পরিমাণও দেখছেন। শিল্পীদি দাদাকে গ্রিন সিগন্যাল দিলেন। হয়ে গেল সুস্বাদু, মজাদার, নারান্দার স্পেশাল কাতলা মাছের কালিয়া। রান্নাটা খুবই মজার হয়েছিল। এই ভিডিও দেখার জন্য ধন্যবাদ। যে কোনো প্রশ্ন থাকলে কমেন্ট সেকশানে বাংলা বা ইংলিশে লিখুন। আমাদের ভিডিও ভালো লাগলে শান্তা অ্যান্ড রাজকুমার চ্যানেলে সাবস্ক্রাইব করুন। সাথে থাকার জন্য অনেক ধন্যবাদ।